Welcome, my dear students. Welcome to my online building material and construction classes. As we already have completed unit number 1 to unit number 5. Okay. And today we are going to start a new unit. That is unit number 6. Okay. And this is the last unit of this subject. Then we will talk today about this unit. The name of the unit is Building Maintenance. Okay, students. That means how to keep building fit and healthy. Okay. This is maintenance, and today's topic is cracks. This is unit number 6.1 under main unit 6, and the name of the main unit is building maintenance, and today's topic is cracks. We'll study today causes of cracks and types of cracks, and then we'll find out the identifications and repair of cracks, repair by grunting and grouting, and by using epoxy and crack fills and some remedial measures. Okay, so eigulo hocche ajke amra porbo. Then let us start today's topic, cracks. Okay, before going to the main topic, cracks, we need to talk about building maintenance. Okay, now what is building maintenance, and what is the role of maintenance in building? Okay, we can say maintenance is the act of maintaining the building in its serviceable conditions. Tar mane building ta jate serviceable condition অর্থাৎ ঠিকঠাক রান করে সেই অবস্থায় সারাক্ষণ বিল্ডিংটাকে রাখাটাই হচ্ছে বিল্ডিং মেইনটেনেন্স. অ্যাজ ইউ নো অল যে একটা যে কোনো জিনিস আফটার লং ইউজেস ইট নিডস সাম রিপেয়ার, নিডস সাম সার্ভিস. শুধু বিল্ডিংই নয়, যে কোনো জিনিস, কোনো ভেহিকেল বল বা যে কোনো জিনিসই বল, আফটার লং ইউজেস অর মেবি অ্যাট দ্য টাইম অফ ইউজিং need some service or need some maintenance. Okay, and other way it is defined as the work done to keep the civil engineering structure and work in condition so to enable them to carry out the functions for which they are constructed. Okay, and the maintenance of structure is done to meet the normally two objectives, preventions and of damages due to natural agencies, and to keep them in a good appearance and working conditions. Okay, and then repair of the defects occurred in structure and strengthen them if necessary. Okay, now role of maintenance আমরা কেন করবো? অ্যাকচুয়ালি মেনটেনেন্স ইনক্লুডস রিপেয়ারিং অফ ডিফেক্টস হুইচ মে ওয়াকার ইন বিল্ডিং অ্যাজ দ্য বিল্ডিং গেটস ওল্ড বা আফটার লং ইউজেস. বিল্ডিং ইউজ করার পরে বা ইউজ করার সঙ্গে সঙ্গে বিল্ডিংয়ের অনেক জায়গায় ডিফেক্টগুলো আসে, সেই ডিফেক্টগুলো ঠিকঠাক করার পদ্ধতি হচ্ছে মেনটেনেন্স অর রিপেয়ারিং. একটা বিল্ডিংয়ের useful life we can take as 50 to 100 years, but good maintenance and periodical repair can give a building second life and long life. Okay, and maintenance can give building beauty as forever, and proper maintenance and repairing is done, the durability of the building is increased. Okay, এবার এই যে আমরা যেগুলো বিল্ডিংয়ের মেনটেন্স পড়লাম,
এরপরে যেটা আসবে বিল্ডিংয়ের ডিফেক্টস, ডিফেক্টসগুলো কী কী হতে পারে? ডিফেক্টসগুলোর মধ্যে মেইন যে বড় ডিফেক্টস, ডিফেক্টস অনেক রকম আসতে পারে। বিল্ডিংয়ে রং চটে যাওয়াটা একটা ডিফেক্টস, ওকে, বিল্ডিংয়ে কিছু ভেঙে যাওয়াটা, দরজা ভেঙে যাওয়াটা ডিফেক্টস, জানলা ভেঙে যাওয়াটা ডিফেক্টস, এগুলো মেনটেন্যান্সের মধ্যেই পড়ে। বাট মেইন প্রবলেম ইজ ক্র্যাকস ইন বিল্ডিং। ওকে, টুডে উইল ডিসকাস অ্যাবাউট ক্র্যাকস ইন বিল্ডিং। ওকে স্টুডেন্টস, নাও ক্র্যাকস ইন এ বিল্ডিং ইজ এ কমন অকারেন্স, সব থেকে বেশি কমন যেটা হয় সে হচ্ছে ক্র্যাকস। বিল্ডিং কম্পোনেন্টস ডেভেলপড ক্র্যাকস হোয়েন এভার স্ট্রেস ইন দ্য কম্পোনেন্ট এক্সিডস ইটস স্ট্রেংথ, যখন স্ট্রেসটা স্ট্রেংথের থেকে বেশি হয়ে যায় তখনই বিল্ডিং ক্র্যাক আসে। ওকে, অ্যান্ড দিস ক্র্যাকস ক্যান ক্লাসিফাইড ইন্টু টু মেন ক্যাটাগরিজ, দ্যাট ইজ স্ট্রাকচারাল ক্র্যাকস অ্যান্ড নন স্ট্রাকচারাল ক্র্যাকস। স্ট্রাকচারাল ক্র্যাকস কোনগুলো? মনে করো সেই সব ক্র্যাকগুলো যেগুলো নর্মালি ফল্টি ডিজাইন থেকে আসতে পারে, ফল্টি কনস্ট্রাকশন থেকে আসতে পারে, ওভারলোডিং থেকে আসতে পারে, দিজ আর এন্ডেঞ্জার সেফটি অফ বিল্ডিংস। ওকে, অ্যান্ড নন স্ট্রাকচারাল ক্র্যাকস নর্মালি আসে ডিউ টু ইন্টারনালি ইনডিউসড স্ট্রেসেস। ওকে, এবারে ক্র্যাকগুলো এর উইথ অনুযায়ী আমরা ডিটারমাইন করি, ডিপেন্ডিং আপন দ্য উইথ অফ দ্য ক্র্যাক দিজ আর ক্লাসিফাইড ইন্টু থিন ক্র্যাক, মিডিয়াম ক্র্যাক অ্যান্ড ওয়াইড ক্র্যাক। এবার থিন ক্র্যাক কাকে বলে? মানে উইথ অফ দ্য ক্র্যাক যখন লেস দ্যান 1 মিলিমিটার হয়, ভালো করে নোট করবি, উইথ অফ দ্য ক্র্যাক যখন লেস দ্যান 1 মিলিমিটার হয় তখন তাকে আমরা বলি থিন ক্র্যাক। এবং মিডিয়াম ক্র্যাক কখন বলি? যখন ক্র্যাকগুলো 1 মিলিমিটার থেকে 2 মিলিমিটার পর্যন্ত হয় তখন তাকে বলে মিডিয়াম ক্র্যাক। অ্যান্ড ওয়াইড ক্র্যাক কাকে বলি? গ্রেটার দ্যান 2 মিলিমিটার হলে তাকে বলেছি আমরা ওয়াইড ক্র্যাক। ওকে, এবার ইন্টারনালি ইনডিউসড স্ট্রেসেস ইন বিল্ডিং কম্পোনেন্টস লিড টু ডাইমেনশনাল চেঞ্জেস অ্যান্ড হোয়েন এভার দ্যার ইজ এ রেজিস্ট্যান্ট টু মুভমেন্ট অ্যাজ ইজ জেনারেলি দ্য কেস অফ ক্র্যাকিং অকার্স, তখনই কিন্তু ক্র্যাকটা ডেভেলপ করে। ওকে, অ্যান্ড দ্যার আর নিউমারাস কজেস অফ ক্র্যাকিং ইন দি কংক্রিট অর ইন বিল্ডিং, বাট মোস্ট ইনস্টান্সেস আর রিলেটেড মোর কংক্রিট স্পেসিফিকেশনস অ্যান্ড কনস্ট্রাকশন প্র্যাকটিসেস দ্যান বাই স্ট্রেস ডিউ টু ইনডিউসড ফোর্সেস। ওকে, নাও মেন ফোর কজেস অফ ক্র্যাকিং, দ্যাট ইজ ফ্রিকশনাল ক্র্যাকিং, আর্লি থার্মাল কন্ট্রাকশন ক্র্যাকিং অ্যান্ড লং টার্ম ড্রয়িং শিঙ্কেস ক্র্যাকিং অ্যান্ড থার্মাল কনস্ট্রাকশন কন্ট্রাকশন ক্র্যাকিং, মানে সিজনাল যে চেঞ্জগুলো হয় তার জন্য ক্র্যাকিং। ওকে, তাহলে এছাড়াও আরও হতে পারে পারমিয়াবিলিটি অফ কংক্রিট, এর জন্য ক্র্যাকিং আসতে পারে, থার্মাল মুভমেন্ট, এটা তো আমি বললামই, ক্রিপ মুভমেন্ট এর জন্য আসতে পারে, করেশন অফ রেনফোর্সমেন্ট এর জন্য আসতে পারে, ময়েশ্চার মুভমেন্ট তার জন্য আসতে পারে, পোর কনস্ট্রাকশন প্র্যাকটিস তার জন্য আসতে পারে, ইমপ্রপার স্ট্রাকচারাল ডিজাইন অ্যান্ড স্পেসিফিকেশনস তার জন্য আসতে পারে, পোর মেনটেন্স তার জন্য আসতে পারে, মুভমেন্ট ডিউ টু কেমিক্যাল রিয়াকশনস অ্যান্ড সাম আদার ফ্যাক্টার্স। ওকে, নাও পারমিয়াবিলিটি জন্য কি করে ক্র্যাকিং আসে? ওকে, অ্যাজ ডিটেরিওরেশন প্রসেস ইন কংক্রিট বিগিনস উইথ পেনিট্রেশন অফ ভেরিয়াস অ্যাগ্রেসিভ এজেন্টস মেনলি ওয়াটার। ওকে, ইট ডিকটেটস দ্য অ্যাবিলিটি অফ কংক্রিট টু স্ট্যান্ড ওয়েদারিং অ্যাকশন, মানে জল যত ঢুকবে কংক্রিটের স্ট্রেন্থ তত কমতে থাকবে, কংক্রিটের ওয়েদারিং অ্যাকশনটাকে উইথস্ট্যান্ড করার ক্ষমতা তত কমে যাবে। ওকে, সেই জন্য ক্র্যাক আসতে পারে ফিচলে। অ্যান্ড রেমিডিয়াল মেজার কী আছে এর জন্য? বিল্ডিংটা যাতে ওয়াটার টাইট হয় সেদিকে কিন্তু আমাদের নজর দিতে হবে, মেইনলি রুফ থেকে যদি জল না পড়ে বা কোথা থেকে জল যা পেনিট্রেশন না হয় সেগুলো আমাদের দেখতে হবে। নেক্সট থার্মাল মুভমেন্ট,
থার্মাল মুভমেন্ট কিন্তু একটা বড় কারণ বিল্ডিংয়ে ক্র্যাক আসার জন্য। ওকে, ডিউ টু ভেরিয়েশন ইন অ্যাটমসফিয়ারিক টেম্পারেচার দেয়ার উইল বি থার্মাল মুভমেন্ট ইন বিল্ডিং। মানে গ্রীষ্মকালে একরকম ওয়েদার থাকে, শীতকালে একরকম ওয়েদার থাকে, তার টেম্পারেচার থাকে আলাদা। ওকে, হোয়েন দেয়ার ইজ সাম রেজিস্ট্যান্ট টু মুভমেন্ট অফ বিল্ডিং কম্পোনেন্টস ইন্টারনাল স্ট্রেসেস আর জেনারেটেড রিজাল্টিং ইন ক্র্যাক্স ডিউ টু টেনসাইল অর শিয়ার স্ট্রেসেস। ক্র্যাক্স ডিউ টু থার্মাল মুভমেন্ট কুড বি ডিস্টিংগুইশড ফ্রম দোজ ডিউ টু শ্রিঙ্কেজ অ্যান্ড আদার কজেস ফ্রম দ্য ক্রাইটেরিয়ান দ্যাট দ্য ফ্রোম আর ওপেন অ্যান্ড ক্লোজ অল্টারনেটলি উইথ চেঞ্জেস ইন টেম্পারেচার। ওকে, এই জন্য কিন্তু থার্মাল ক্র্যাকটা আসতে পারে, মানে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারটা কিন্তু ক্রমাগত চেঞ্জ হচ্ছে, কখনো শীতকাল, কখনো গরম, কখনো খুব ঠান্ডা, কখনো খুব গরম। নর্মালি এই গরমের জন্যই বেশি ক্র্যাকগুলো আসে এক্সটার্নাল ওয়ালে। নর্মালি ইট ইজ মেইনলি অন দ্য এক্সটার্নাল ওয়ালস, স্পেশালি থিন ওয়ালস এক্সপোজ টু ডিরেক্ট সোলার রেডিয়েশনস অ্যান্ড দ্য রুফ হুইচ ইজ সাবজেক্টেড টু সাবস্টেনশনাল থার্মাল ভেরিয়েশনস আর লাইবেল টু ক্র্যাকিং। ছবিতে আমরা দেখতে পাচ্ছি হাউ ক্র্যাকস আর ফর্মড। ওকে, দিস ইজ ক্র্যাকিং ডিউ টু থার্মাল মুভমেন্ট। ওকে, নাও রিমিডিয়াল মেজার্স অফ দিস টাইপ অফ ক্র্যাকিং, জয়েন্টস শ্যাল বি কনসিডার্ড ডিউরিং ডিজাইনড অ্যান্ড কনস্ট্রাক্টেড প্রপারলি, ফর এক্সাম্পল এক্সপেনশন জয়েন্টস, কনস্ট্রাকশন জয়েন্টস, কন্ট্রোল জয়েন্টস অ্যান্ড স্লিপ জয়েন্টস। ওকে, নেক্সট ডিউ টু ক্রিপ মুভমেন্ট, গ্র্যাজুয়াল অ্যান্ড স্লো টাইম ডিপেন্ডেন্ট ডিফর্মেশন অফ কংক্রিট স্ট্রাকচার আন্ডার সাস্টেন লোডস ইজ নোন অ্যাজ ক্রিপ। ইট মে জেনারেট এক্সেসিভ স্ট্রেস অ্যান্ড লিড টু ক্র্যাক ডেভেলপমেন্ট। ওকে, স্ট্রেস যখন বেশি জেনারেট হয়ে যাবে স্ট্রেংথের থেকে, তখন কিন্তু তাকে সেক্ষেত্রে ক্র্যাক আসতে পারে। ওকে, অ্যান্ড অ্যাডেড টু দ্যাট অ্যাডমিক্সচার্স অ্যান্ড প্রজ্বলনিস উইল ইনক্রিজ দ্য ক্রিপ। যদি অ্যাডমিক্সচার্স বা প্রজ্বলনিক মেটেরিয়াল দিয়ে বিল্ডিংয়ে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু ক্র্যাকটা আরও বেশি আসতে পারে। ওকে, নাও রিমিডিয়াল মেজার কী আছে, দ্য মিনিমাম পসিবল কোয়ান্টিটি অফ ওয়াটার, এমপ্লয় লার্জ কোর্স এগ্রিগেট, প্রোভাইড কম্প্রেশন এনফোর্সমেন্ট ইফ পসিবল, অ্যান্ড অ্যাভয়েড ফর্ম ওয়ার্ক রিমুভাল অ্যাট আর্লি এজেস। মানে শাটারিংটা তাড়াতাড়ি খোলা যাবে না, অ্যান্ড কংক্রিটটাকে প্রপারলি কিওর করতে হবে, অ্যান্ড অ্যাসাইন প্রপার ক্রস সেকশন ফর দ্য কংক্রিট এলিমেন্ট। ওকে, নেক্সট করোশন অফ রেইনফোর্সমেন্ট, এটা ভীষণই কমন, করোশন থেকে ক্র্যাক আসতে পারে। রেইনফোর্সমেন্ট করোশন উইল প্রোডিউস আয়রন অক্সাইড অ্যান্ড হাইড্রোক্সাইড অন স্টিল বার সারফেস, কনসিকুয়েন্টলি ইটস ভলিউম ইনক্রিজেস। তার মানে যখনই মনে কর কোনো বিল্ডিংয়ের কোনো কংক্রিটের মধ্যে রেইনফোর্সমেন্টগুলো এক্সপোজড কন্ডিশনে চলে আসে, মনে কর সেখানে জল লাগছে, এয়ার লাগছে মানে বাতাস লাগছে, সেক্ষেত্রে সেই রেইনফোর্সমেন্টগুলো কিন্তু খুব দ্রুত রাস্ট পড়ে যাবে বা করোশন চলে আসবে। এবার করোশন করলে কি হয়, ভলিউমটা বেড়ে যায়। ভলিউম বাড়লে কি করবে, স্বাভাবিককরণেই টোটাল কংক্রিটের ভলিউমটাকে বাড়ার চেষ্টা করবে, ইন দ্যাট কেস কংক্রিট উইল গেট ক্র্যাকড। ওকে, অ্যান্ড দিস ইনক্রিজ ইন ভলিউম কজেস হাই রেডিয়াল ব্লাস্টিং স্ট্রেসেস অ্যারাউন্ড রেইনফোর্সিং বার্স অ্যান্ড রেজাল্ট ইন লোকাল রেডিয়াল ক্র্যাকস। ওকে, ছবিতে আমরা দেখতে পাচ্ছি কী জন্য কী করে ক্র্যাকগুলো আসে, ওই জায়গায় কিন্তু কংক্রিটটা লুজ হয়ে যাবে, কংক্রিটের ভলিউমটা বেড়ে গিয়ে কংক্রিটটাকে ফাটিয়ে দেবে। ওকে, নাও রিমেডিয়াল মেজার্স, ইউজ লো পারমিয়েবল কংক্রিট, প্রোভাইড অ্যাডিকুয়েট কভার থিকনেস। মানে কংক্রিটের সঙ্গে কংক্রিটের মধ্যে যে আমরা রেইনফোর্সমেন্টগুলো দিচ্ছি সেগুলো কভার জন্য ঠিক থাকে, অ্যান্ড মেক শিওর কংক্রিট স্টিল বন্ড ইজ এ গুড অ্যাজ পসিবল। দিস ইজ বিকজ কংক্রিট অ্যালোন ইজ নট ক্যাপাবল অফ রেজিস্টিং টেনসাইল ফোর্সেস টু হুইচ ইট ইজ অফেন সাবজেক্টেড। তো কংক্রিট কিন্তু টেনসাইল ফোর্স নিতে পারে না, এবং সেই জন্য যদি বন্ডিংটা ভালো হয় সেই সব কিন্তু রেইনফোর্সমেন্টগুলো নিতে হবে। ওকে, নেক্সট ময়েশ্চার মুভমেন্ট, মোস্ট অফ দ্য বিল্ডিং মেটেরিয়ালস উইথ পোর্স ইন দেয়ার স্ট্রাকচার্স ইন দ্য ফর্ম অফ ইন্টার মলিকুলার স্পেস এক্সপ্যান্ড অর অন অ্যাবজর্বিং ময়েশ্চার অ্যান্ড শ্রিঙ্ক অন ড্রাইং।
যে কোনো বিল্ডিং মেটেরিয়ালই, সেটা ব্রিক বলিস বা কংক্রিট বলিস, নর্মালি কী হয় এর মধ্যে পোর থাকে, ওকে, ইন দিয়ার স্ট্রাকচার অ্যান্ড ফর্ম ইন্টারমলিকুলার স্পেস অ্যান্ড এক্সপ্যান্ড অন অবজার্ভিং ময়েশ্চার। ময়েশ্চার যখন অ্যাবজর্ব করে তখন কিন্তু এক্সপ্যান্ড করে, এবং সেই কারণে এই মুভমেন্টের জন্য কিন্তু এটা সাইক্লিক একটা আকারে হয় মুভমেন্টটা, এবং সেই কারণে কিন্তু কংক্রিটে ক্র্যাক আসতে পারে। ওকে, এবং শ্রিঙ্কেজ ক্যান বি অফ প্লাস্টিক অর ড্রাই ফ্যাক্টার্স দ্যাট কজেস সিমেন্ট অর মর্টার এক্সপিরিয়েন্স শ্রিঙ্কেজ ইনক্লুড এক্সেসিভ ওয়াটার অ্যান্ড সিমেন্ট কোয়ান্টিটি, রিচ সিমেন্ট মিক্সার সাফার্স গ্রেট শ্রিঙ্কেজ। যদি সিমেন্ট বেশি পরিমাণে ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু শ্রিঙ্কেজটা বেশি হবে এবং ক্র্যাক আসতে পারে। নাও রেমিডিয়াল মেজার্স, প্রোভাইড মুভমেন্ট জয়েন্টস অ্যান্ড ইউজ মিনিমাম পসিবল কোয়ান্টিটি অফ ওয়াটার ফর মিক্সিং সিমেন্ট কংক্রিট আর সিমেন্ট মোর্টার। কম্প্যাক্ট কংক্রিট প্রপারলি, মানে জল কম ইউজ করতে হবে এবং কংক্রিটটাকে ঠিকঠাক কম্প্যাকশন করতে হবে। ভাইব্রেট কংক্রিট সাফার্স লেসার শ্রিঙ্কেজ কম্পেয়ার টু ম্যানুয়ালি কম্প্যাক্টেড কংক্রিট। ওকে, মানে যে কংক্রিটগুলো ভাইব্রেশন করে হয় বা ভাইব্রেটার দিয়ে ভাইব্রেট করা হয় সেগুলো কিন্তু শ্রিঙ্কেজটা অনেক কম হয় নর্মালি ম্যানুয়ালি যেটা করা তার থেকে। নেক্সট, পোর কনস্ট্রাকশন প্র্যাকটিসেস, দেয়ার আর ব্রড ভ্যারাইটি অফ কনস্ট্রাকশন প্র্যাকটিসেস দ্যাট লিড টু কংক্রিট ক্র্যাকিং। নর্মালি ইমপ্রপার কনস্ট্রাকশন প্র্যাকটিসেস আর ডিউ টু ইগনোরেন্স, কেয়ারলেসনেস, গ্রিড অর নেগলিজেন্স, এগুলোর থেকে কিন্তু আসতে হবে। এগুলো হচ্ছে ম্যান বেড, এগুলো মানুষ ইচ্ছা করে করে। ওকে, নেক্সট, মেইন কজেস অফ পোর কনস্ট্রাকশন প্র্যাকটিস, ইমপ্রপার সিলেকশন অফ মেটেরিয়ালস, ঠিকঠাক মেটেরিয়াল সিলেকশন করা হয়নি, পোর কোয়ালিটি মেটেরিয়াল ইউজ করে আসতে পারে, অ্যান্ড ইনঅ্যাডিকুয়েট অ্যান্ড ইমপ্রপার প্রপোর্শনিং অফ মিক্স কনস্ট্রাকশন অফ কংক্রিট। এগুলো ইমপ্রপার প্রপোর্শন বা কোয়ান্টিটি, ইনঅ্যাডিকুয়েট ভেরিয়েশনস, এগুলো কংক্রিট ঠিক সময় ব্যাচিং করা হয়নি বা জল বেশি দেওয়া হয়েছে বা ট্রান্সপোর্টেশনের সময় প্রবলেম হতে পারে, কংক্রিটটা অনেকক্ষণ ফেলে রাখা হয়েছিল বা ফিনিশিং ঠিকঠাক করা হয়নি, কিউরিং ঠিকঠাক করা হয়নি, এইগুলো বিভিন্ন কারণে হতে পারে। ওকে, নাও রেমেডিয়াল মেজার্স কী আছে এগুলোর জন্য, মনিটরিং করতে হবে ঠিকঠাক কনস্ট্রাকশন প্রসেস যখন চলছে, অ্যান্ড ইউটিলাইজ গুড কোয়ালিটি মেটেরিয়ালস অ্যাট দ্য টাইম অফ কনস্ট্রাকশন। ওকে, নেক্সট, ইমপ্রপার স্ট্রাকচারাল ডিজাইন অ্যান্ড স্পেসিফিকেশনস অ্যান্ড সেভারাল প্রবলেমস ক্যান অকার ডিউ টু ইনকারেক্ট স্ট্রাকচারাল ডিজাইনস ডিটেলিং অ্যান্ড স্পেসিফিকেশনস। ডিজাইনার ঠিকঠাক ডিজাইন করেনি, এরর দ্যাট মে অকার অ্যাট দিস স্টেজ ইনক্লুড ইনঅ্যাডিকুয়েট থিকনেস, সাফিসিয়েন্ট কভার, ইনকারেক্ট জিওমেট্রি, ইমপ্রপার ইউটিলাইজেশন অফ মেটেরিয়ালস, এইসব কারণের জন্য কিন্তু ক্র্যাকগুলো আসতে পারে। ওকে, নেক্সট, সাম রিমেডিয়াল মেজার্স, প্রপার স্পেসিফিকেশনস ফর কংক্রিট মেটেরিয়ালস অ্যান্ড কংক্রিট, ঠিকঠাক কভার দেওয়া এবং কংক্রিট অ্যাডেকুয়েট স্ট্রাকচারাল ডিজাইন ঠিকঠাক করা, সিলেকশন অফ প্রপার এজেন্সি টু কনস্ট্রাক্ট দেয়ার ডিজাইন, ঠিকঠাক লক্ষ্য দিয়ে কাজ করতে হবে। ওকে, নেক্সট, পোর মেনটেনেন্স, দিস ইজ দ্য ওয়ান অফ দ্য বিগেস্ট রিজন অফ ক্র্যাকিং। স্ট্রাকচার নিডস টু বি মেনটেন্ড আফটার এ ল্যাপস অফ সার্টেন পিরিয়ড অফ টাইম, মানে কংক্রিট বা শুধু কংক্রিট নয়, যে কোনো বিল্ডিংয়ে যে কোনো আফটার ইউজেস সাম টাইম দ্যাট নিডস সাম মেনটেনেন্স। ওকে, সাম স্ট্রাকচারস মে নিড এ ভেরি আর্লি লুক ইন টু দেয়ার ডিটোরিয়েশন প্রবলেমস, ওয়াইল আদার্স ক্যান সাস্টেন দেমসেলস ভেরি ওয়েল ফর মেনি ইয়ার্স ডিপেন্ডিং অন দ্য কোয়ালিটি অফ দ্য ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন। কোনো কোনো বিল্ডিং দেখ খুব কম সময়ের মধ্যে খারাপ হয়ে যেতে পারে, আবার কোনো কোনো বিল্ডিং অনেক দিন ধরে যায়, এগুলো কারণটা কী? এগুলো ডিপেন্ড করে তুই কী টাইপের কংক্রিট ইউজ করেছিস, কোন গ্রেডের কংক্রিট ইউজ করেছিস, কী টাইপের মেটেরিয়াল ইউজ করেছিস, এগুলোর উপর ডিপেন্ড করে। ওকে, অ্যান্ড ওয়াটার প্রুফিং অ্যান্ড প্রোটেক্টিভ কোটিং অন রেনফোর্সমেন্ট স্টিল অর কংক্রিট আর অল সেকেন্ড লাইন অর অফ ডিফেন্স অ্যান্ড দ্য সাকসেস অফ দেয়ার প্রোটেকশন উইল গ্রেটলি ডিপেন্ড অন দ্য কোয়ালিটি অফ কংক্রিট। ওকে, নেক্সট হচ্ছে মুভমেন্ট ডিউ টু কেমিক্যাল রিয়াকশনস, এটাও একটা কারণ ক্র্যাকিংয়ের। দ্য কংক্রিট মে ক্র্যাক অ্যাজ এ রেজাল্ট অফ এক্সপেন্সিভ রিয়াকশনস বিটুইন এগ্রিগেট, মানে অ্যালকালি এগ্রিগেট রিয়াকশন যদি হয় সেক্ষেত্রে কিন্তু অ্যালকালাইন ড্রাইভ ফ্রম সিমেন্ট অ্যান্ড হাইড্রেশন, সেক্ষেত্রে কিন্তু ক্র্যাক আসতে পারে। ওকে, রিমেডিয়াল মেজার্স কী আছে, ইউজ লো অ্যালকালি সিমেন্ট, এমপ্লয় পোজোলোনা, সিলেক্ট প্রপার এগ্রিগেট অ্যান্ড সাম আদার্স ফ্যাক্টর্স, ব্রুটাল ডেকোরেশনস ফ্রি টু রিমুভ,
দ্য লোড বেয়ারিং ওয়ালস অর হোলস কজিং ক্র্যাকস, মানে বিল্ডিংয়ের মধ্যে মনে কর ডেকোরেশন করতে গিয়ে অনেক কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করা হয়েছে স্ট্রাকচারালি, যেগুলো করা উচিত নয়। ওকে, ফায়ার কজড বাই অ্যাক্সিডেন্টস, ফায়ার, মাইল্ড আর্থকুয়েক ইটিসি। আর্থকুয়েক একটা কমন কারণ, কিন্তু সেটা তো কিছু করার নেই। আর্থকুয়েক আমরা ডিজাইন করে বিল্ডিংটা তৈরি করি, সে লোকটা আমরা কনসিডার করি। তাছাড়াও যদি কোনো ব্রুটাল কোনো আর্থকুয়েক হয় বা হেভি আর্থকুয়েক হয়, সেক্ষেত্রে কিন্তু হতে পারে বিল্ডিংয়ে ক্র্যাক। ওকে, নাও টাইপস অফ ক্র্যাকস, মানে ক্র্যাকের কী কী টাইপগুলো আছে। ওকে, লেট আস ডিসকাস টাইপস অফ ক্র্যাকস। সারফেস ক্র্যাকস অ্যান্ড ডিপ ক্র্যাকস। ওকে, সারফেস ক্র্যাকস আর নট স্ট্রাকচারাল ফল্টস অ্যান্ড ক্যান বি ইগনোরড, বাট দে অ্যাফেক্ট দ্য অ্যাপিয়ারেন্স অলসো। দিস উইল মেক সারফেস কোটিং ডিটোরিয়েট অ্যান্ড ফল। ওকে, ডিপ ক্র্যাকস আর ডিউ টু স্ট্রাকচারাল ফল্টস। যদি কোনো সারফেসে ডিপ ক্র্যাক আসে, সেটা কিন্তু ধরতে হবে আমাদের স্ট্রাকচারাল ফল্টের থেকে আসতে পারে। অ্যান্ড ভেরি ডিপ অর থ্রু ক্র্যাকস ওয়ার ইউ ক্যান সি লাইট থ্রু দেম আর দ্য মোস্ট ডেঞ্জারাস। সেরকম যদি হয় তা এটা কিন্তু একটা অ্যালার্মিং একটা সাইন, যদি এই ধরনের ক্র্যাক হয়। বিল্ডিং কোলাপস করার আগে বা বিল্ডিং বসে যাওয়ার আগে অ্যালার্ম দেয়, ক্র্যাকগুলো হচ্ছে তারই একটা প্রতিফলন অ্যালার্মের। ওকে, নেক্সট হরাইজন্টাল অ্যান্ড ডায়াগোনাল ক্র্যাকস। ওকে, নেক্সট ভার্টিক্যাল ক্র্যাকস নিয়ার দেখ, ভার্টিক্যাল ক্র্যাকস কিন্তু অনেকভাবে থাকতে পারে। ভার্টিক্যাল ক্র্যাকস ইন দ্য সাইড ওয়ালস অ্যাট দ্য কর্নার্স অফ বিল্ডিং। ওকে, ক্র্যাক স্টার্ট ফ্রম ডিপিসি, মানে ড্যাম্প প্রুফ ফোর্স থেকেই স্টার্ট হচ্ছে, অ্যান্ড ট্রাভেলস আপওয়ার্ডস অ্যান্ড মোর অর লেস স্ট্রেট অ্যান্ড পাস থ্রু মেশিনারি ইউনিটস অ্যান্ড দেয়ার ইজ ডিফারেন্স ইন দ্য লেভেল অন টু সাইডস অফ ক্র্যাকস। ওকে, এই ক্র্যাকগুলো কেন হয়? এই ক্র্যাকগুলো হচ্ছে ডিউ টু থার্মাল এক্সপেনশনস, ডিউ টু থার্মাল এক্সপেনশনস এই ধরনের ক্র্যাকগুলো হয়। আর একটা কী হতে পারে, ভার্টিক্যাল ক্র্যাকস নিয়ার দ্য কুইয়েন্স, মানে যেখানে কর্নার থেকে বিল্ডিংয়ে কুইয়েন্সগুলো দেওয়া থাকে। দ্য ফ্রন্ট এলিভেশন অফ লং বিল্ডিং হ্যাভিং শর্ট রিটার্ন ওয়ালস, এটা স্টার্ট হয়, কিন্তু এটাও স্টার্ট হয় ডিপিসি থেকে। অ্যান্ড এই কারণটা হচ্ছে থার্মাল এক্সপেনশন অ্যান্ড অকার ওয়েন অ্যাডিকিউট প্রভিশনস ফ্রম দ্য মোমেন্ট জয়েন্টস হ্যাজ নট বিকাম মিট। ওকে, নেক্সট হতে পারে ভার্টিক্যাল ক্র্যাকস ইন দ্য টপ মোস্ট স্টোরে, মানে একদম উপরতলাতে, অ্যান্ড কর্নার্স অফ বিল্ডিং হ্যাভিং আরসিসি রূপ, মানে রূপের নিচ থেকে কিন্তু ক্র্যাকটা আসতে পারে। ওকে, ইজ ডিউ টু শ্রিঙ্কেজ অফ আরসিসি রূপ স্ল্যাব অন ইনিশিয়াল ড্রয়িং অ্যাজ ওয়েল অ্যাজ থার্মাল কনস্ট্রাকশনস। ওকে, নেক্সট হতে পারে ভার্টিক্যাল ক্র্যাকস বিলো ওপেনিং অফ ওপেনিং লাইন উইথ উইন্ডো জয়েন্টস, এটা কমন, মানে উইন্ডো ঠিক নিচ থেকে লিন্টেল ওখান থেকে একদম ডায়াগোনালি একটা 45 degree অ্যাঙ্গেল বরাবর একটা ক্র্যাক কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়। দিজ আর ডিউ টু ভার্টিক্যাল শিয়ার কজড ডিফারেন্সিয়াল স্ট্রেন ইন দ্য লাইটলি লোডেড মেশিনারি বিলো দ্য ওপেনিং অ্যান্ড হেভিলি লোডেড পোর্শন অফ ওয়ালস হ্যাভিং নো ওপেনিংস অ্যাভয়েড লার্জ উইন্ডোজ। ওকে, নেক্সট ভার্টিক্যাল ক্র্যাকস অ্যারাউন্ড স্টেয়ার কেস ওপেনিং, এগুলো নর্মাল দেখা যায় না, এগুলো অনেক সময় মানে ওয়ালের উপর বেশি লোড চাপালে বা ফ্লোর সেকশন ঠিক মতো না থাকলে না করলে মোস্ট মানে ভেরি কমন নয় এগুলো কি। নেক্সট হরাইজন্টাল ক্র্যাকস ইন দ্য টপ মোস্ট স্টোরে বিলো স্ল্যাব লেভেল, এইটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, মানে স্ল্যাবের নিচ থেকে একটা ক্র্যাক আসে। দিস ইজ ডিউ টু ডিফ্লেকশন অফ স্ল্যাব অ্যান্ড লিফটিং আপ অফ এজেস অফ স্ল্যাব। ওকে, নেক্সট হরাইজন্টাল ক্র্যাকস অ্যাট উইন্ডোজ লিন্টেলস অর সিলস লেভেলস অ্যাট দ্য টপ মোস্ট স্টোরে, এখান থেকেও আসতে পারে। অ্যান্ড হরাইজন্টাল ক্র্যাকস ইন দ্য টপ মোস্ট স্টোরে অফ বিল্ডিং অ্যাট দ্য কর্নার্স। ওকে, এবং এছাড়াও দেখ এক্সটার্নালি কোনো ক্র্যাক আসতে পারে। এক্সটার্নালি ক্র্যাক হচ্ছে এক্সটার্নালির মধ্যে ভার্টিক্যাল আছে, মানে বিয়ারিং লোড বেয়ারিং স্ট্রাকচার যদি হয় বা যদি ইটের তৈরি বাড়ি হয়, সেক্ষেত্রে কিন্তু ভার্টিক্যাল ক্র্যাকস ইন ওয়ালস বিল্ড উইথ কংক্রিট ব্লকস অ্যান্ড ব্রিক, যদি স্যান্ড ব্রিক লাইম ব্রিক তৈরি করা হয় সেখানেও ক্র্যাক আসতে পারে। ওকে, ভার্টিক্যাল, নেক্সট হচ্ছে ভার্টিক্যাল ক্র্যাকস অ্যাট দ্য জাংশন অফ এ ওল্ড পোর্শন অফ বিল্ডিং
অ্যান্ড নিউ এক্সটেনশন, এটা কমন, মানে ওল্ডের সঙ্গে নিউ বন্ডিং ঠিক মতো হয় না, সেক্ষেত্রে কিন্তু ক্র্যাক আসতে পারে। নেক্সট ভার্টিক্যাল ক্র্যাকস আর দ্য জাংশন অফ আরসিসি কলামস অ্যান্ড মেশনরি, এটাও ভীষণ কমন, আরসিসি কলামের সঙ্গে উইক মেশনরির মধ্যে একটা ক্র্যাক আসে। এটা কিন্তু মেইন কারণ হচ্ছে ডিউ টু ডিফারেন্সিয়াল স্ট্রেন বিটুইন আরসিসি অ্যান্ড মেশনরি কজেস অফ ইলাস্টিক ডিফর্মেশনস, শ্রিঙ্কেজ অ্যান্ড ক্রিপ ইন আরসিসি কলাম। এটা কিন্তু মেনলি আরসিসি কলাম এবং ব্রিক এর মধ্যে থেকে আসে। ওকে, নাও প্রিভেনশন অফ ক্র্যাকস, আমরা এগুলোকে ঠেকাবো কী করে? প্রিভেনশন অফ ক্র্যাকস, ওকে, মানে সিলেক্ট মেটেরিয়ালস হ্যাভিং স্মলার ময়েশ্চার, আমাদের যে মেটেরিয়াল সিলেক্ট করবো তার মধ্যে যাতে ময়েশ্চার কম থাকে। ওকে, যেমন ব্রিকের, লাইমস্টোনের, মার্বেলের, প্রত্যেকটা জিনিসের। অ্যান্ড নেক্সট, প্ল্যান ফর লেস রিচার সিমেন্ট কন্টেন্ট, আমরা বেশি সিমেন্ট কন্টেন্ট ইউজ করবো না, লার্জার সাইজ অফ ব্রিক ইউজ করবো না, অ্যান্ড লেস ওয়াটার কন্টেন্ট আমরা ইউজ করবো। নেক্সট, পোরাস এগ্রিগেটস প্রন টু হাই শ্রিঙ্কেজ, মানে পোরাস এগ্রিগেট আমরা ইউজ করবো না। নেক্সট, প্ল্যান ফর অফসেটস ইন ওয়ালস ফর লেন্থ অফ মোর দেন 600 mm, এটা কিন্তু আমাদের অফসেট রাখতে হবে। ইউজ অফ কম্পোজিট সিমেন্ট লাইন মোটার, কম্পোজিট সিমেন্ট লাইন মোটার রেশিওটা কত? 1:1:6, মিক্স অর উইকার ফর প্লাস্টারিং ওয়ার্ক। ওকে, অ্যান্ড প্ল্যান ফর প্রপার এক্সপেনশনস কন্ট্রোল স্লিপ জয়েন্টস। ওকে, নাও হোয়াট আর দ্য, হাউ টু আইডেন্টিফাই দ্য ক্র্যাকস অ্যান্ড হাউ উই রিপেয়ার দ্যাট টাইপ অফ ক্র্যাকস। ওকে, আফটার আইডেন্টিফাইং দ্য টাইপ অফ ক্র্যাকস, দ্য রিপেয়ার ওয়ার্কস ক্যান বি আন্ডারটেকেন। রিপেয়ার অফ ক্র্যাকস ইজ এ ভেরি ডিফিকাল্ট অপারেশনস, সত্যি এটা খুব ভীষণ কঠিন কাজ। প্রথমে ক্র্যাকটা মনে কর একদম সূক্ষ্ম ক্র্যাক, হেয়ার ক্র্যাক যেগুলো বলে, চুলের মতো দেখতে লাগে। ওকে, ইভেন আফটার রিপেয়ার দেয়ার ইজ মাচ চান্স অফ ক্র্যাকস এগেইন, ইভেন রিমুভাল অফ লার্জ অ্যামাউন্ট অফ মেটেরিয়াল অ্যান্ড রিবিল্ডিং ডাজ নট এনশিওর দ্যাট ক্র্যাকস উইল নট অ্যাপিয়ার, মানে ক্র্যাক তুই রিপেয়ার করলি তারপরেও যে ক্র্যাকগুলো আবার আসবে না তেমন কোনো গ্যারান্টি নেই। কিন্তু স্টিল ক্র্যাকস ক্যান বি রিপেয়ার্ড কোয়াইট সাকসেসফুলি বাই সাম মডার্ন মেথডস অ্যান্ড বাই ইউজিং সাম মডার্ন মেটেরিয়ালস। ওকে, গ্রানাইটিং অ্যান্ড গ্রাউটিং, গ্রানাইটিং অলরেডি আমরা বলছি, গ্রানাইটিং মানে স্প্রে করে কোনো কিছু ঢোকাচ্ছি আমরা বা ইনজেক্ট করে কিছু ঢোকাচ্ছি, সেটা কংক্রিটই হোক বা কোনো মর্টারই হোক, সেটা কিন্তু আমরা ঢোকাতে পারি। গ্রানাইটিংটা অলরেডি আমরা পড়েছি, সেই জন্য আমি আর এটা রিপিট করছি না, গ্রানাইটিং মেথডটা। ওকে, গ্রাউটিং মেথড, গ্রাউটিং মিন্স ড্রিলিং হোলস অর ইউজিং দ্য এক্সিস্টিং ক্র্যাকস ফর ফোর্সিং রিচ সিমেন্ট স্লারি অর রিচ সিমেন্ট মর্টার মেড আপ অফ ভেরি ফাইন স্যান্ড আন্ডার প্রেশার, ওই প্রেশার দিয়ে এটাকে আমরা ঢোকাচ্ছি। ওকে, নাও ইউজেস অফ ইপক্সি অ্যান্ড ক্র্যাক ফিলস, ইপক্সি রেজিনস ইপক্সি রেজিনস অ্যান্ড ক্র্যাক ফিলস, ইপক্সি রেজিনস আর ভেরি কমনলি ইউজড নাও এ ডেজ টু রিপেয়ার ক্র্যাকস, এটা এখন কমনলি ইউজ করা হয়। ওকে, নেক্সট, ইপক্সি রেজিনস আর কেমিক্যাল কম্পাউন্ডস হ্যাভিং লং কার্বন অ্যান্ড ফিনোলিক চেইনস। ওকে, ক্র্যাক ফিলিংয়ের ক্ষেত্রে শুধু ইপক্সি রেজিনই নয়, এছাড়াও বাজারে বিভিন্ন ব্র্যান্ডের এখন বিভিন্ন রকম, যেমন সিকামেন্ট হোক বা ডক্টর ফিক্সিট হোক, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের সমস্ত রেডিমেড কিনতে পাওয়া যায় ক্র্যাকস ফিলারগুলো, সেগুলো কিন্তু ইউজ করে আমরা ক্র্যাক ফিল কিন্তু করতে পারি। তবে ক্র্যাক ফিল করে দিলে, ক্র্যাক ফিল করার নিয়ম হচ্ছে ধর ওয়ালে একটা ক্র্যাক এসে, ওকে, সেই ক্র্যাকটা তুই দেখতে পাচ্ছিস একদম হেয়ার ক্র্যাক, সেটাকে তুই নর্মালি কী করতে হবে, সেই ক্র্যাকটাকে
পুরো দুদিকে 10 mm 10 mm করে এক্সট্রা নিয়ে ক্র্যাকটাকে সেন্টার বরাবর আমরা কিন্তু ওখান থেকে প্লাস্টারটা তুলে ফেলবো বাই চিপিং বা বাই কাটিং, হোয়াট এভার ইট মে বি। আফটার রিমুভাল প্লাস্টার অর কংক্রিট ফ্রম দ্যাট পোর্শন, উই নিড টু অ্যাপ্লাই দ্যাট প্রোডাক্ট ইপক্সি রেজিনস দ্যাট ইজ রেডিলি অ্যাভেলেবল ইন মার্কেট বাই সাম ডিফারেন্ট ব্র্যান্ডস। বিফোর অ্যাপ্লাইং দ্যাট ইপক্সি রেজিনস ইউ নিড টু ওয়েট দ্যাট প্লেস, ভালো করে ভেজাতে হবে ভেজানোর পরে। এগুলো কিন্তু অনেক সময় তারাই রেকমেন্ড করে দেয় কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কখনো সিমেন্টের সঙ্গে অ্যাড করতে হয়, কখনো পুট্টির সঙ্গে অ্যাড করতে হয়, কখনো হোয়াইট সিমেন্টের সঙ্গে অ্যাড করতে হয়, কখনো ওয়াটার অ্যাড করতে হয়, বা কখনো অন্য কোনো সলভেন্ট অ্যাড করতে হয়। অ্যাকর্ডিং টু গাইডলাইন, আমাদের গাইডলাইনটা মেনে ওখানে কিন্তু আমরা অ্যাপ্লাই করবো, ওকে। এবং তারপরে কিন্তু ক্রমাগতটাকে আমাদের কিউরিং করতে হবে, ওকে। এইভাবে কিন্তু আমাদের সেই ক্র্যাকগুলো আমরা রিপেয়ার করতে পারি। নাও কনস্ট্রাকশন প্লেসেস রেকমেন্ডেড ফর এপক্সি অ্যান্ড ক্র্যাক ফিলস, লুজ রক স্ট্রাটা, ল্যান্ড স্লাইড প্রোন জোনস, ড্যাম প্রুফ কোর্স, ওয়াটার প্রুফিং স্টোরেজ ট্যাঙ্কস, টানেলিং লাইনিং অ্যান্ড সুপারফিসিয়াল ক্র্যাকস ইন প্লাস্টার অ্যান্ড সারফেস ফিনিশেস, জিও মর্ফোলজিক্যাল ফরমেশনস লাইক ডাইকস এবং ড্যাম রিজার্ভার্স। তো দিস ইজ অল অ্যাবাউট ক্র্যাকস। উই হ্যাভ কমপ্লিটেড দিস টপিক দিস মাস ফর টুডে। থ্যাংক ইউ ফর ওয়াচিং ভিডিও।